নমস্কার বন্ধুরা। মৌসুম বদলের এই সময়ে গলা ব্যথা, খুসখুসে কাশি এগুলো সাধারণ সমস্যা। অনেকেই দীর্ঘদিন ধরে এ ধরনের কাশির সমস্যায় ভুগছেন। অ্যালার্জির ওষুধ, কাশির ওষুধ খাচ্ছেন, কিন্তু পুরোপুরি কিছুতেই সারছে না। দীর্ঘদিনের খুসখুসে কাশি একটি বিরক্তকর সমস্যা। দীর্ঘস্থায়ী কাশি থেকে ঘুমের ব্যাঘাত ঘটা, ক্লান্তিবোধ এগুলোও খুব সাধারণ। এছাড়া গুরুতর ক্ষেত্রে বমি, হালকা মাথা যন্ত্রণা, বুকে ব্যথাও হতে পারে। দীর্ঘস্থায়ী কাশিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে ক্রনিক কফ। প্রাপ্তবয়স্ক মানুষ ও শিশুর কাশি যথাক্রমে 8 ও 4 সপ্তাহের বেশি থাকলে তাকে আমরা বলি ক্রনিক কফ। আজ তাই এই পর্বে আপনাদের বুঝিয়ে বলবো: 1. বিভিন্ন ধরনের কাশির কারণ। 2. কখন ও কোন ধরনের কাশির ক্ষেত্রে সতর্ক হতে হবে। 3. কখন নিজেরাই কিছু করার চেষ্টা করবেন। 4. কখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। 5. কাশি কমাতে ঘরোয়া কি কি সমাধান প্রয়োগ করবেন। 6. কি ওষুধ প্রয়োগ করবেন না। আশা করি এরপর আপনাদের আর কাশি সংক্রান্ত সমস্যার কোনো প্রশ্নই মনে আসবে না। তাই অবশ্যই পর্বটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, এই পর্বে আমি আপনাদের হোস্ট ডক্টর অনুপম সিনহা, জেনারেল ফিজিশিয়ান, প্রক্টোলজিস্ট ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেল ডক্টর অনুপম হেল্পফুল। কখনো কখনো দীর্ঘস্থায়ী কাশির কারণ চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় আমাদের জন্য, ডাক্তারদের জন্য। আমরাও কাশিকে খুব ভয় পাই। তবে সবচেয়ে সাধারণ যে কারণগুলো হলো সেগুলো হলো: 1. তামাকের ব্যবহার, 2. পোস্ট ন্যাজাল ড্রিপ, 3. হাঁপানি, 4. অ্যাসিড রিফ্লাক্স। অন্তর্নিহিত সমস্যাটি যতক্ষণ না মূল অবধি আমরা পৌঁছাতে পারি ততক্ষণ অবধি কিন্তু দীর্ঘমেয়াদী কাশি নিরাময় করা খুব মুশকিল। এবার বলি কারণগুলো। নাম্বার 1, কফ ভেরিয়েন্ট অ্যাজমা। কফ ভেরিয়েন্ট অ্যাজমাটা কি? শুষ্ক কাশি ছাড়া অ্যাজমা বা হাঁপানির অন্যান্য উপসর্গ, যেমন শ্বাসকষ্ট, বুকে চাপ ধরা ভাব, বুকে শব্দ হওয়া, ঘর ঘর ভাব, এগুলো প্রকাশ পায় না, শুধু কাশি। এক্ষেত্রে শুষ্ক কাশি কিন্তু একমাত্র উপসর্গ। তাই আর এই ধরনের কাশি সাধারণত রাত্রের দিকে বেড়ে যায়। ধুলো, বালি, ফুলের রেণু, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের ঠান্ডা বাতাস ইত্যাদিতেও কাশির প্রকোপ বেড়ে যায়। এগুলো সাধারণত অ্যালার্জি থেকে হয়। অ্যাজমা হয়েছে যদি সন্দেহ হয়, আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারই আপনাকে ব্রিদিং টেস্ট বা পালমোনারি ফাংশন টেস্ট এগুলো করবেন এবং প্রয়োজনে তিনি আপনাকে ইনহেলার ব্যবহারের পরামর্শ দেবেন। 2. নাকের থেকে কাশি হয়, পোস্ট ন্যাজাল ড্রিপ। পোস্ট ন্যাজাল ড্রিপে হয় কি, নাকের ভেতর দিকে যে উৎপাদিত তরল সেগুলো ফোটায় ফোটায় গলায় পড়ে এবং প্রতিনিয়ত আলজিভ ও ভোকাল কর্ড ষড়যন্ত্রের মধ্যে পড়ে সেগুলো ইরিটেট করে কাশতে বাধ্য করে। ভাইরাল সংক্রমণ, ব্যাকটেরিয়াল সংক্রমণ, সাইনোসাইটিস, অ্যালার্জি, অনবরত হাসি, কাশি এক্ষেত্রে পোস্টনাজাল ড্রিপের কারণ হতে পারে। 3. পেটের থেকে কাশি, জিইআরডি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এক্ষেত্রে পেটের অ্যাসিডের তলার দিকে না গিয়ে খাদ্যনালীর দিকে চলে আসাকে বলে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এ থেকে কি কাশি, গলা, বুক জ্বালা, মুখে অম্ল ভাব, আর টক টেকো ভাব সবসময় থাকে। বিভিন্ন ধরনের খাবার যেমন ক্যাফেইন, চকলেট, অ্যালকোহল, টক জাতীয় খাবার এগুলো খেলে জিআরডিটা বাড়ে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বাড়ে। এছাড়া মোটা পা, ধূমপান, বেশি খাবার খেয়ে ফেলা, বেশি স্পাইসি খাবার খাওয়া, এগুলোর ক্ষেত্রেও এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থেকে কাশির কিন্তু তৈরি হয়। 4. শ্বাসনালীতে কোনো সংক্রমণ, ভাইরাল সংক্রমণ হয়। অনেক সময় ঠান্ডার উপসর্গ, প্রথমে হাঁচি, কাশি, নাক দিয়ে একটু জল গড়ানো, এটা চলে গিয়ে কাশি আরম্ভ হয়। কয়েক সপ্তাহ ধরে এই কাশিটা কিন্তু থাকতে পারে। ভাইরাসের কারণে শ্বাসনালীটা অতিরিক্ত মাত্রায় সংবেদনশীল হয়ে পড়ে আমাদের, যার ফলে ঋতু পরিবর্তনের সময় ভাইরাল কাফগুলো ভীষণ হয় এবং অনেক দিন ধরে ভোগাতে থাকে। কোনো কাশির ওষুধ দিয়ে কিন্তু নিরাময় করা যায় না। 5. ওষুধ। অনেক সময় ওষুধ থেকেও কাশি হয়। অনেক সময় অনেক কিছু কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কাশি সারছে না। দেখা যায় যে এসি ইনহিবিটর, সাধারণত বড়রা যারা প্রেশারের এই জাতীয় ওষুধ খান, এই ওষুধের একটা পার্শ্ববর্তী প্রতিক্রিয়া হচ্ছে কাশি। সাধারণত কাশির রোগীদের 1/3, 1/3 এই ওষুধ খান এবং দীর্ঘমেয়াদী কাশিতে ভুগতে থাকেন। তাই যখন আমরা কাশির কারণ উল্লেখ করবো বা জানতে চাইবো, ডাক্তারদের আপনাদের ওষুধ সম্বন্ধেও কিন্তু একটু অবগত করাবেন। এরপরে হচ্ছে কি কি কারণ হলে আপনারা সতর্ক থাকবেন। নিচের লক্ষণগুলো থাকলে অবশ্যই সতর্ক থাকবেন এবং দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। কেননা এক্ষেত্রে দীর্ঘমেয়াদী কাশি কোনো সময় ক্যান্সার, কোনো সময় টিবি, যক্ষার মতো জীবনদায়ী রোগের আভাস, নাশকারী রোগের আভাস হতে পারে। এই লক্ষণগুলো কি কি? নাম্বার 1, কাশিতে রক্ত।
খুব খারাপ কিন্তু। 2 নম্বর প্রচন্ড জ্বর বা 3 সপ্তাহের বেশি অল্প অল্প জ্বর সাথে কাশি, শ্বাসকষ্ট। 4 নম্বর হচ্ছে দিনে দিনে ওজন, কাশির সাথে ওজন কমে যাওয়া। 5 নম্বর বুকে ব্যথা। 6 নম্বর আগে ফ্যামিলিতে কারো ক্যান্সারের ইতিহাস ছিল বা এই রোগীরই কাশি হওয়ার আগে ক্যান্সারের একটা ইতিহাস ছিল, এক্ষেত্রে আপনারা অতিরিক্ত সমস্যা সাবধান হবেন। এবার কিভাবে ঘরোয়া উপায়ে প্রথমে আপনারা চেষ্টা করবেন কাশিটা মেটানো। ঘরোয়া কিছু উপাদান দিয়ে এটা কমানো, অনেকটা কন্ট্রোল করে নেওয়া সম্ভব। কি করে শুষ্ক কাশির হাত থেকে রেহাই পাবেন, এইভাবে এগুলো একটু বলে দিচ্ছি। এগুলো ঘরের খুব সাধারণ উপাদান, এগুলো দিয়ে অনেকটা আপনারা নিজেরাই কন্ট্রোল করতে পারবেন। বারবার বলছি, ওষুধ প্রয়োগ করবেন না কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া। উপাদানগুলো কি? নাম্বার 1 আদা। কাশির সমস্যা দ্রুত সমাধান করতে আদার কিন্তু জুড়ি নেই। আদায় থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, জীবাণুনাশক উপাদান, এছাড়া একটা ভোলাটাইল অয়েল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও প্রদাহনাশক উপাদানগুলো আদায় রয়েছে বলেই আদা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রেসপিরেটরি ট্র্যাকের শ্লেষ্মা জমার হাত থেকে মুক্তি দেয় আদা। নানা গবেষণায় দেখা গেছে শ্বাসনালীতে শ্বাস ঢোকার যে পথ, ব্রঙ্কিউলসগুলোর মাসেলগুলোকে শিথিল করতে পারে। আদার যে উপাদানগুলো আছে সেগুলো শিথিল করতে পারে, রিল্যাক্স করে কাশির সমস্যা দূর করতে পারে। এছাড়া আদা কিভাবে খাবেন? একটু নুনে লাগিয়ে কাঁচা চুষে খেতে পারেন, শুকনো খেতে পারেন, চায়ের সাথে মিশিয়ে খেতে পারেন। নাম্বার 2 মধু বা হানি। কাশি উপশমে দীর্ঘদিন ধরেই মধুর ব্যবহার চলছে। মধুর উপকারিতা নতুন করে বলা যায় আর দরকার নেই। মধুতে রয়েছে যথেষ্ট মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট। শুকনো কাশিতে যারা ভুগছেন তাৎক্ষণিক আরাম পেলে মধুর কোনো বিকল্প নেই। কি করবেন? ঈষদ উষ্ণ গরম জল করবেন 1 কাপ, তার মধ্যে 1 চামচ মধু দিয়ে দেবেন এবং এটা সিপ করে আস্তে আস্তে খেতে দেবেন। একদম তৎক্ষণাৎ গলা সুরসুর করা, খুসখুস করা, রেসপিরেটরি ট্র্যাকের শুষ্কতা থেকে যে কাশি মুহূর্তের মধ্যে যায়। 3 উষ্ণ পানীয়, উষ্ণ জল, ভেষজ চা বা কিছু সময় অন্তর এই একটু আদা দিয়ে মধু দিয়ে একটু পান করলে কাশির শুষ্ক কাশিটা কমে। কারণ গলা একটা অস্বস্তি বোধ, সর্দির মতো সমস্যা, এমনকি শরীরের হাইড্রেশনও বজায় রাখে এবং এখানে যে শুকিয়ে গিয়ে রেসপিরেটরি শুকিয়ে গিয়ে যে কাশিটা অনবরত, এটাও কমে। 4 পুদিনা পাতা। পুদিনা পাতায় থাকে একরকম কেমিক্যাল মেনথল, যা গলার স্নায়ুগুলোকে প্যারালাইজ অসাড় করে দেয়, যার ফলে বারবার কাশির দমক আসাটা কমে। তাই চায়ের মধ্যে 3-4টি পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে তারপর খান, অবাক হয়ে যাবেন, উপকার দেখে আশ্চর্য হয়ে যাবেন। 5 হলুদ। কাশির সমস্যা যারা দীর্ঘদিন ভুগছেন তাদের কাছে হলুদ আশীর্বাদ স্বরূপ। প্রতিটি বাড়িতেই হলুদ থাকে। হলুদের অ্যান্টিভাইরাল গুণাবলী, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাবলী কারো কাছে এখন অজানা নেই। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। বিভিন্ন ওষুধ এবং আয়ুর্বেদিক ওষুধে প্রচুর পরিমাণে হলুদ দেওয়া হয়। দুধের মধ্যে এই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা প্রচার করা হচ্ছে, দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে খান, দারুণ উপকার পাবেন। এটাকে বলে গোল্ডেন মিল্ক। সারা বছর সর্দি কাশির হাত থেকেও কিন্তু খুব সুন্দরভাবে রেহাই পাবেন। এবার আসছি কি খাবেন না, ওষুধটা বলবো লাস্টে। কি খাবেন না? 1 ক্যাফেইন যুক্ত পানীয়। বেশি কাশি হলে চা বা কফি, এটা শুনতে অবাক লাগলেও ক্যাফেইন যুক্ত পানীয় কম খান, কারণ এতে গলারও শুকিয়ে যায়, রেসপিরেটরি শ্লেষ্মা শুকিয়ে যায়। তার বদলে ওই যে বললাম ঈষদ উষ্ণ গরম জলে একটু আদা ফেলে বা একটু আদার ছেঁচে রস করে মধু দিয়ে খান। 2 নম্বর ভাজা খাবার। ভাজা খাবারে তেল কফ বাড়ে, কফ কাশি এগুলো হলে এই তেলে ভাজা ভুজি এগুলো খাবেন না, এগুলো অ্যালার্জেন হিসেবে কাজ করে। তাছাড়া ওই যে বললাম গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিস, অম্বলের প্রবণতা বাড়বে। এই গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স থেকে অনেক সময় কাশি বাড়তে পারে। 3 প্রসেসড ফুড যেগুলো জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এগুলো দেহের প্রতিরোধ ক্ষমতা কমায়। কাশি বেড়ে গেলে প্রসেসড ফুড সংক্রমণের সম্ভাবনা আরো বাড়িয়ে তোলে। তাই এই সময় পাউরুটি, চিপস, প্যাকেট জাতীয় স্ন্যাক্স এগুলো একদম এড়াবেন। 4 অ্যালকোহল শরীরকে ডিহাইড্রেট করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, ফলে আরো ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, যার ফলে অ্যালকোহলিক বেভারেজ বন্ধ রাখতে হবে। 5 ঠান্ডা খাবার, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আপনারা জানেনই, এগুলো একদমই খাবেন না। কারণ কফ কাশির মধ্যে ঠান্ডা লেগে সংক্রমণ হওয়ার চান্সটা, ভাইরালের মধ্যে যদি ব্যাকটেরিয়াল লেগে যায় গুরুতর অবস্থা ডেভেলপ করবে। এইবার আসি ওষুধ। আপনাদের কাছে বিনীত হাত জোড়ে নিবেদন, ওষুধের প্রয়োগ করবেন না, বিশেষ করে কাশির সিরাপগুলোতে অনেক সময় কোডেন ডেরিভেটিভ, ডেক্সট্রোমরফ্যান বা কোডেন ডেরিভেটিভ থাকে, এগুলো কাশি বসিয়ে দেবে। অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ থাকে, এগুলো রেসপিরেটরি ট্র্যাকে কাশি বসিয়ে দেবে। আপনারা তো বুঝতে পারবেন না, আপনারা তো বুকে সাউন্ড শুনে ডাক্তারবাবুদের মধ্যে রঙ্কাই আছে, র্যালস আছে, বুকে ঘর করছে কিনা বুঝতে পারবেন না। কাশি বসে গেলে বিশেষ করে বাচ্চাদের প্রাণ নিয়ে টানাটানি হবে, হসপিটালাইজেশন লাগবে। নাম্বার 2 ব্রঙ্কোডাইলেটর সিরাপ, যেগুলোর মধ্যে স্যালবুটামল বা লিভোস্যালবুটামল আছে, এগুলো বয়স্কদের, অতিরিক্ত ছোটদের ঝট করে প্রয়োগ করবে না।
এগুলো প্রয়োগ করলে বুকের ভেতর ভীষণ ধরপড় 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 করে। সিম্পথোমাইমেটিক, এগুলো খেলে স্যালবুটামল জাতীয় ওষুধ খেলে ভীষণ ট্র্যাকিকার্ডিয়া হয়, হার্টের রেট বেড়ে যায়, হাত পা কাঁপতে থাকে, ফাইন্যান্স কাজ করার সময় দেখবেন হাত পা কাঁপছে। অতএব এই জাতীয় কাশির সিরাপগুলো প্রয়োগ করবেন না। গরম জলের ভাপ নিতে পারেন, ইনহেলার নিতে পারেন, যে কোনো রকম ইনহেলার, স্টেরয়েড বা ব্রঙ্কোডাইলেটর ইনহেলার ডাক্তারবাবুর পরামর্শে নিতে পারেন, ওভার টেলিফোন কনসাল্ট করেও নিতে পারেন। নেবুলাইজেশন কম্পারেটিভলি সেফ, নেবুলাইজেশন নিতে পারেন, স্যালবুটামল, লিভোস্যালবুটামল এগুলোর কম্পোজিশন দিয়ে ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে ঠেকা দেওয়ার জন্য নিতে পারেন। আর অ্যান্টিবায়োটিক, অনেক সময় বাবা মারা পুরনো প্রেসক্রিপশন থেকে বা রুগীরা পুরনো প্রেসক্রিপশন থেকে অ্যান্টিবায়োটিকের প্রয়োগ করে বসেন। আপনি জানেই না কোনটা ভাইরাল কোনটা ব্যাকটেরিয়াল, আপনি কেন অ্যান্টিবায়োটিক খাবেন? অধিকাংশ কাশি ভাইরাল। ওয়েট করুন, না কমলে 2-1 দিনের মধ্যে ঘরোয়া উপায় তবে ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনার অবস্থা বিচার বিবেচনা করে উপযুক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। অতএব কাশির এই সাতকাহন অবশ্যই মনে রাখবেন। আশা করি সবটা বুঝিয়ে বলতে পেরেছি, কি করবেন না, কখন সতর্ক হবেন, কাশির ভ্যারিয়েন্টগুলো কি, ঘরোয়া উপায় কি করে কন্ট্রোল করবেন, ঔষধিক চিকিৎসায় কখন যাবেন। আশা করি আর আপনাদের মনে কোনো সন্দেহের অবকাশ থাকবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন। ঋতু পরিবর্তনের সময় সতর্ক থাকবেন, বাচ্চাদের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে। আবার আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।